বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমি একটি এলইডি টিভির মাদারবোর্ড চেঞ্জ করব। এটা হচ্ছে 24 ইঞ্চি একটি এলইডি টিভি। এটার যে মাদারবোর্ড, এই দেখুন, এই মাদারবোর্ডটা এখানে দেওয়া ছিল। আমি এগুলো সব কিছু লাগিয়ে নিয়েছি। এই মাদারবোর্ডের পরিবর্তে আমরা এখন এই যে মাদারবোর্ড লাগাবো, TPV5671 একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ড এখানে লাগাবো। একটি এলইডি টিভির মাদারবোর্ড চেঞ্জ করলে কী কী সমস্যা হতে পারে সেই সমস্যাগুলো দেখাবো এবং কীভাবে তার সমাধান করবেন সেগুলো আপনাদের দেখাবো। এই মাদারবোর্ডগুলো আপনারা বাড়িতে বসেই চেঞ্জ করতে পারবেন। যদি মনে করেন যে কোনো টেকনিশিয়ানের কাছে নিয়ে যাব না, তাহলে আপনারা বাড়িতে খুলে এই মাদারবোর্ডগুলো বাজার থেকে কিনে নিয়ে যাবেন, মার্কেট থেকে কিনে নিয়ে যেয়ে আপনারা চেঞ্জ করতে পারবেন। যদি আমার এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা মাদারবোর্ড কীভাবে চেঞ্জ করা লাগবে সেই সম্পর্কে একটি ধারণা পেয়ে যাবেন এবং আপনারাও চেঞ্জ করতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে এই মাদারবোর্ডটিকে সেট আপ করে দেখাই যে কী কী সমস্যা হচ্ছে। আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কোথাও স্কিপ করবেন না। যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে এই মাদারবোর্ডগুলো আপনারা বাড়িতে বসেই চেঞ্জ করতে পারবেন। আমি এই যে এটি এখানে লাগিয়ে নিব। এখানে ভালো করে লাগিয়ে দেব। এখানে নাট আছে, নাট দিয়ে আমি এগুলো আটকে দেব। দেখতে পাচ্ছেন আমি নাট দিয়ে এগুলো আটকে নিয়েছি। আপনারা বাড়িতে খুললে যে সমস্যায় পড়তে পারেন, এই যে কেবলগুলো কোথায় কীভাবে খুলছেন এগুলো অবশ্যই দেখে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন কেবলের যে পজিটিভ লাল তার আছে, এখানে একটা যে সাদা ডট চিহ্ন দেখতে পাচ্ছেন, যে সাদা ডট চিহ্ন আছে। আবার এই যে এখানে যে লাগাবো এখানে একটা সাদা ডট চিহ্ন আছে। আপনাদের যদি একটু ভালো করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে, যেখানে এখানে একটি সাদা চিহ্ন আছে। তো আপনারা যখন এটি খুলবেন এই সাদা চিহ্ন আবার এখানে যে সাদা চিহ্ন আছে এটা দেখে লাগাবেন, তাহলে কোনো ভুল হবে না। দেখুন এভাবে লাগিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে লাইটের তার, এটি আপনারা লাগিয়ে দিবেন। এটি হচ্ছে সেন্সর এবং কিবোর্ডের লাইন, এটি সকেটের সাথে দিলেই মিলে যাবে। এখন আছে মাইকের তার, এটা হচ্ছে মাইকের স্পিকার যে আছে, স্পিকারের লাইন এটি। মূল কথা হচ্ছে আপনারা যখন খুলবেন, খোলার সময় লাইনগুলো দেখে রাখবেন যে কোথায় থেকে কোন লাইনগুলো খুলছেন। হ্যাঁ, তাহলে আপনারা বাড়িতে বসেই এই মাদারবোর্ডগুলো চেঞ্জ করতে পারবেন। এখানে আমার সব তারগুলো লাগানো হয়ে গেছে। আমি যদি এখন আপনাদের একটু লাইন দিয়ে দেখাই, একদম সবকিছু লাইভ দেখাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি একটু লং হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
দেখুন পাওয়ার বাটন, পাওয়ার চলে এসেছে। চালু করলাম, দেখুন কি এমন সমস্যাটা হয়েছে। দেখুন এটা একটি ম্যাপিং সমস্যা। আপনারা যখন ডিসপ্লে চেঞ্জ করবেন, আপনারা যখন মাদারবোর্ড চেঞ্জ করবেন, টেকনিশিয়ান ভাই করুক বা আপনার বাড়িতে বসে করুন, এই সমস্যাটি দেখা দিতে পারে। ডিস লাইন যদি কানেক্ট করে দেখাই, দেখুন ডিস লাইন কানেক্ট করেছি। দেখুন ছবি নেগেটিভ ভাব, দেখুন নেগেটিভ ছবি। দেখেন নেগেটিভ ছবি, এই ছবিটিকে বলা হয় এটা হচ্ছে ম্যাপিং একটি সমস্যা। এগুলো কীভাবে সমাধান করবেন, এটি হয়তো বা টেকনিশিয়ান ভাইরা যারা করে তারা জানে, কিন্তু আপনারা যারা বাড়িতে বসেই এই কাজগুলো করবেন তারা হয়তো বা জানেন না। আমার এই ভিডিওটা যারা দেখবে তারা বাড়িতে বসেও করতে পারবে। আমি কোড সহ এই ম্যাপিং সমস্যা কীভাবে সমাধান করবেন সব কিছু দিয়ে দেবো।